नमस्कार बंधुरा मौसुमीज कुकिंग स्टूडियोते सबाइके स्वागत। आज आमी शेयर करब बेसन दिए ढेड़सेर एकटी सम्पूर्ण नतून रेसिपि। এই রেসিপিটি দুপুরে ভাতের সাথে অথবা রাতে রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসুন দেখে নেওয়া যাক কী করে এই কুরকুরে ভেন্ডি রেসিপিটি তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ ভেন্ডি, আর ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আর দুধারটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর অবশ্যই করে কাটার আগে জলে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। এবার দেখুন আমি ভেন্ডিগুলোকে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে দেব আমি 2 টেবিল স্পুন পরিমাণ বেসন। আমি সব কিছুকে দিয়ে ভালো করে ভেন্ডিটাকে মেখে নেব, আর এভাবে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে করে নুনটাও ভেতরে ঢুকবে আর বেশ সুন্দর খেতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভেন্ডির গায়ে একটা হালকা কোট তৈরি হবে, এভাবে করে ভেন্ডিগুলোকে মেখে নিতে হবে। রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে যখন এই রেসিপিটা আপনারা বানাবেন সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন সমস্ত ভেন্ডিগুলোকে আমি মেখে নিয়েছি, আর দেখুন হালকা করে একটা কোটিং হয়েছে। এবার 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে সে সময় আমি এখানে দিয়ে দেব বেসন মাখানো ভেন্ডিগুলো। এবার ভেন্ডিগুলোকে দিয়ে নিয়ে আমি বেশ কুরকুরে করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। আর এই সময়ে গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব। এতে করে ভেন্ডিগুলো ভাজাও হয়ে যাবে আর ভেন্ডিগুলো সেদ্ধও হয়ে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি তেলেতে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি মিনিট 2-3 রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে, এবং ভেন্ডিগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন খানিকক্ষণ ভেজে নেওয়ার পর ভেন্ডিগুলো কিন্তু বেশ কুরকুরে করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এ সময় আমি ভেন্ডিগুলোকে তেল থেকে তুলে নেব। এবার প্যানে আরও খানিকটা পরিমাণ দিয়ে দিলাম আমি সর্ষের তেল। চাইলে আপনারা পুরো রান্নাটা সর্ষের তেলেতেও করতে পারেন। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি মাঝ বরাবর চিড়ে দিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। 3-4 সেকেন্ড সময় ধরে আমি ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোবে সে সময় আমি এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি 2টো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, বেশ লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমি বেশ লাল করে খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার আরও খানিকক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজাটা খুবই জরুরি, এতে করে এর স্বাদটা খুবই সুন্দর হবে। দেখুন পেঁয়াজটা বেশ ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে। যখন পেঁয়াজটা এরকম সুন্দর করে ভাজা হয়ে যাবে সে সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আমি অল্প একটু, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি অল্প একটু, মানে 1/4 চামচ করে আমি সমস্ত মশলা ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দেব 1/4 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলা শুদ্ধ পেঁয়াজটাকে আরও খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো।
এবার আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো, আর ভেন্ডিগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আমি আরও মিনিট 3-4 ভেজে নেব। এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার হবে না, খুবই অল্প মশলায় আর তেলে এই রান্নাটা হয় বলে এটা কিন্তু খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকরও বটে। দেখুন মিনিট 2-3 সময় ধরে আমি ভেজে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আর এইভাবে ভেন্ডি রান্না করলে রুটি বা ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই করে প্রেস করে দেবেন আমার নতুন রেসিপির নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে চলে বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।